এই ভিডিওটা আমরা যখন আরাকু ভ্যালি ঘুরতে গেছিলাম তখনকার। স্টেশন আরাকু থেকে বিশাখাপত্তনম পর্যন্ত প্রায় 2.5 ঘন্টা ট্রেন জার্নি ছিল। আর পুরো জার্নিটাই ছিল কিন্তু পাহাড়ের মাঝখান দিয়ে। পুরো ট্রেন রাস্তাটাই ছিল পাহাড়ের মধ্যে। আর সেই জন্য এই এতক্ষণ জার্নি পুরোটাই উপভোগ করার মতন। দু সাইডে দৃশ্য খুবই সুন্দর। এই জার্নিতে আমরা পেয়েছিলাম 19টি টানেল। পাহাড় যেখানে অতি দুর্গম সেখানে টানেল তৈরি করে ট্রেন রাস্তাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পড়ন্ত বেলার সূর্যের আলো পাহাড়ের মাথাগুলিতে পড়ছে। ট্রেনটি এখন একটি টানেলের ভেতরে ঢুকবে। এক একটি টানেল কিন্তু অনেকটাই দীর্ঘ। দীর্ঘ এই টানেলগুলির ভেতরে সুন্দর লাইটের ব্যবস্থাও করা আছে। শুধু পাহাড় আর পাহাড়, একটি পাহাড় শেষ হয় তো আরেকটি পাহাড় আসে। এভাবেই একটির পর একটি পাহাড় পেরিয়ে যেতে থাকলাম আমরা। পাহাড়িয়া রাস্তায় ট্রেন ঘুরে ঘুরে যাচ্ছে। একটি পাহাড় থেকে আরেকটি পাহাড় ঘুরে ঘুরে ট্রেন চলেছে তার গন্তব্যে। খুবই অল্প সময়ের ব্যবধানে ট্রেন এখন আরেকটি টানেলের ভেতর দিয়ে যেতে চলেছে।